বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্কিড গাছ। আর এই গাছের হচ্ছে এগুলা ফল ধরে। এই ফলগুলা কিন্তু কিছুটা তেতো, কিন্তু এটা কিন্তু খাওয়া যায়। এই দেখেন উপরে যে শ্বাসটা আছে এটা একটু তেতো তেতো, কিন্তু এর ভিতরে একটা মানে যে এরকম দেখাচ্ছি, এই দেখেন এই যে সুপারির মতো আর কি। এই যে জিনিসটা সাদা অংশটা এটা কিন্তু খেতে মিষ্টি। ওভারঅল সব মিলিয়ে এটা কিন্তু খাওয়া যায়।